যাদের বাসায় কম্পিউটার নেই তারা মোবাইল দিয়ে টাইপিং স্পিড প্র্যাকটিস করার জন্য, টাইপিং স্পিড বাড়ানোর জন্য খুব চমৎকার একটা টিপস নিয়ে আজকের ভিডিও। যদি ভালোভাবে দেখেন তাহলে আপনিও করতে পারবেন। মোবাইল দিয়ে টাইপিং স্পিড কীভাবে বাড়াতে হয় সেটা করার জন্য আমরা জাস্ট 20 টাকা দামের একটা ইউএসবি কনভার্টার নিব। এটা যে কোনো মোবাইলের দোকানে আমরা পাবো। এটাকে আমরা ইউএসবি পোর্টের সাথে, কিবোর্ডের যে লাইন সেটার সাথে আমরা কানেক্ট করে নিব এবং সেই লাইনটাকে আমরা আমাদের স্মার্টফোনের সাথে যুক্ত করে দিব। স্মার্টফোনের সাথে যুক্ত করে দেওয়ার পরে আমরা আমাদের ফোনটাকে একটা পজিশন বরাবর রেখে দিব। যে কোনো জায়গায় আমরা একটা পজিশন বরাবর রাখবো। আমাদের যদি এরকম একটা ইউএসবি হাব থাকে তাহলে আমরা মাউস সহকারে ব্যবহার করতে পারবো। তো এখন আমরা আমাদের কিবোর্ডটা সেট আপ করার পরে কিবোর্ডটা লাগাই দিলে অটোমেটিক্যালি সেট আপ হয়ে যাবে। এরপরে গুগল ডক্স বা যে কোনো একটা অ্যাপস নিব যেটা দিয়ে আমরা লিখতে পারবো। আমরা চাইলে নোটপ্যাডও নিতে পারি। আমার এখানে গুগল ডক্স দিয়ে আমি জাস্ট ওয়ার্ডের কাজটা আমরা কীভাবে প্র্যাকটিস করতে পারি সেটার একটা উদাহরণ দিচ্ছি।